পাকিস্তানের স্মরণকালের ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৯৩৭ জনে। বন্যার কবলে ৩ কোটির বেশি মানুষ। একটি জলবায়ু সংকট উল্লেখ করে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের সহায়তায় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহযোগিতা চেয়েছে দেশটির সরকার। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেলুচিস্তান ও সিন্ধু প্রদেশ। পানিতে তলিয়ে গেছে হেক্টরের পর হেক্টর জমি। গত জুন মাস থেকে শুরু হওয়া বন্যায় সিন্ধু প্রদেশে ৩ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। বেলুচিস্তানে মারা গেছেন ২৩৪ জন। খাইবার পাখতুনখোয়ায় ১৮৫ এবং পাঞ্জাবে ১৬৫ জনের মৃত্যু হয়েছে। আজাদ জম্মু কাশ্মীরে ৩৭ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া গিলগিট বাল্তিস্তানেও মারা গেছেন বেশ কয়েকজন। বৃহস্পতিবার এক বিবৃতিতে দেশটির তথ্য ও সম্প্রচার মন্ত্রী মরিয়ম আওরঙ্গজেবের দেশের বন্যা পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা হিসেবে উল্লেখ করেছেন। চলতি আগস্টে মাসে দেশটিতে ১৬৬.৮ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, বৃদ্ধি পেয়েছে ২৪১%। সিন্ধুর ২৩টি জেলাকে দুর্যোগ আক্রান্ত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বন্যায় আশ্রয় হারিয়েছে ৩ কোটিরও বেশি মানুষ। destroying their homes and livelihoods.